গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আর এখন বাজে 11:40। আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা কিন্তু ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে বাজার থেকে লিচু এসছে, দেখি চলো। দেখো সুন্দর সুন্দর লিচু এসছে বাজার থেকে, খুলে দেখাচ্ছে একটু ক্লোজ আপ। একটা লিচু নিচ্ছি, নিয়ে নাও, দেখি কেমন লিচিগুলো আছে। আমি একটা খাবো তাহলে। আমি দেখি না, দেখেই লোভ লাগছে, আমি একটা খেয়ে নিই। একটু ছেড়ে একটা কোথা ছাড়বে? আমি খাচ্ছি না, কিন্তু আমি খাবে না। আমার এখন পেয়ে যাবো, আমি কিছু খুশি হওয়ার পর খাবো। দারুণ সুন্দর খেতে, একদম অসাধারণ। আমি গেমটা বলে দিচ্ছি তোমাকে, হ্যাঁ? তুমি যেটা চুজ করবে, তিনটের মধ্যে যে কোনো একটা চুজ করবে, তো সেই তিনটের মধ্যে যেটা চুজ করবে সেটা চোখ বন্ধ করেই খেতে হবে। এটা হচ্ছে ইয়ে। আর আমরা হচ্ছে 3টে রাউন্ড করব, 3 জন আছি যেহেতু। স্টার্ট। দ্যাট কোচি আমি খাবো। একটা পাক দিয়ে দিই। এই পাক দিলে কি করে হবে? কিন্তু ভুল পথে চলে যাব। সে কানামাছি করছে তো। এই পাক দিতে হয় না। চুজ করো। সামনে তোমার 3টে প্লেট আছে। হ্যাঁ, এইখানে এইখানে 3টে প্লেট আছে, তার মধ্যে একটা চুজ করো। প্লেটগুলো ছোবো। একটা চুলে এটাই খেতে হবে, এটাই। দাঁড়া আমি বুঝতে পারছি না কোথায় কোথায় আছে প্লেট। তুমি যেটাতে হাত দেবে সেটাতেই, যে প্লেট বা যে জিনিসে হাত পড়ুক তোমার। আমার আঙুল ধরো না, হ্যাঁ হ্যাঁ, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। এদের মধ্যে এবার তোমার 3টের মধ্যে চুজ করো। হ্যাঁ, তাহলে ওটাই খেতে হবে। হাত বাড়িয়ে বাড়িয়ে দেখো, হাত বাড়িয়ে বাড়িয়ে দেখো এবার। ওটাই চুজ করেছো তুমি প্রথমে, ওটাই হবে। এবার খেতে হবে ওটা। এবার গুড্ডুর পালা। গুড্ডু চলে এসো। সামনে 3টে আছে, এক চান্সে ছবে। চলো, একটা হাত দিয়ে, কোন হাত ডিসাইড করো, ডান না বাম? লিচু পেয়েছি আমি তো। লিচু পেয়েছো? হ্যাঁ, খেতে হবে, খেতে হবে, যা পেয়েছো খেতে হবে। এক কামড় দিলাম, পুরোটাই খেয়ে নাও। এক কামড় হয়েছিল। হ্যাঁ, স্টার্ট। বলছো না তো কোন দিকে যায়? কি পেয়েছি আমি? না, এক চামচ খাও। কাসন্দি খেতে হবে? হ্যাঁ। কি হলো? তবু 10-20 করতে হবে না আর। জোরে বলা, যা বলবে। पकड़ो এবার চোরকে। ছুঁই নি তো। না না, এটা কথা আছে। এটা হবে না, এটা হবে না, চলবে না। তোমার তো এইখানে হয়েছে না। তুই জানো এটা কথা। চলো স্টার্ট। তো দেওয়া হয়ে গেছে। দেওয়া হয়ে গেছে। চলো। চলো খাও। এক চামচ। খাওনি তো, বড় করে কামড়াও। হ্যাঁ, ওরকম করলে হবে না, বড় করে কামড়াও। স্টার্ট। ভালো পেয়েছি তো।
সুন্দর একটা জিনিস পেয়েছি। क्या है ये? ও ইয়ে পেয়েছি কি বলে ওটা শসা পেয়েছি। এবার দেখা তো ভুলে। নাও স্টার্ট। খেতে হবে খেতে হবে খেতে হবে ইয়ে আছে না কি হয়ে যাও? স্টার্ট বলবো? হ্যাঁ স্টার্ট হুম বলবো? হুম স্টার্ট। খাও। শেষ করতে হবে, কিছু ফেলা যাবে না। হুম আরো দিস। আমি তোমাকে লঙ্কা দিয়েছি, কাসুন্দি দিয়েছি, টমেটো সস দিয়েছি, আবার টমেটো সস দিয়েছি। এই ছিল আমাদের আজকের চ্যালেঞ্জিং ভিডিও। তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এখনকার মতো এখানে ভিডিওটাকে এন্ড করছি। আবার কালকে দেখা হবে নতুন ভিডিওয়। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। গুড নাইট, টাটা, বাবাই, সি ইউ এগেন।